এই দেখো বন্ধুরা, এই লিপস্টিকটাকে আজকে আমি গলার নেকলেস বানিয়ে ক্লাসে নিয়ে যাব। এই তো এবার বাবল গাম দিয়ে লিপস্টিকটাকে এখানে বসিয়ে দিই। চলো যাওয়া যাক। এই দাঁড়াও দাঁড়াও, তোমার কাছে কোনো লিপস্টিক নেই তো? না না, আমার কাছে কোনো লিপস্টিক নেই। ঠিক আছে, আমি একবার চেক করে নিই। হ্যাঁ, রেড লাইট, নিশ্চয়ই কোথাও লিপস্টিক লুকানো আছে। ও এই তো, আমাকে বোকা বানিয়ে লিপস্টিক নিয়ে যাওয়া হচ্ছিল। এই লিপস্টিকটাকে আমি আজকে নষ্ট করে দেবো। না প্লিজ। আমার লিপস্টিক, এবার তুমি যেতে পারো। আমার লিপস্টিকটাকে পুরো নষ্ট করে দিল, বাজে গার্ড একটা। তোমরা লাইক করতে ভুলো না কিন্তু।